ওবিএস দিয়ে যারা ভিডিও বা অডিও রেকর্ডিং করেন অনেক সময় তাদের ভিডিওতে বা অডিওতে নয়েজ এসে থাকে। তো আজকে আমি ওবিএস স্টুডিওর এমন কয়েকটি সেটিং দেখাবো, সেটি যদি আপনি ভিডিও রেকর্ড করার পূর্বে সেই সেটিংগুলো করে নেন, আপনার ভিডিওতে বা অডিওতে কখনোই নয়েজ আসবে না। তো আমি ওবিএস স্টুডিওতে চলে যাচ্ছি এবং সেখানে গিয়ে আপনাদের সেটিংগুলো পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এই ওবিএস স্টুডিওতে সেটিংগুলো করবেন যাতে ব্যাকগ্রাউন্ড নয়েজ না আসে আপনার অডিও বা ভিডিওতে। তো আমি প্রথমে চলে যাব আমার এই সেটিং অপশনে। সেটিং অপশন থেকে আমরা এখানে অন্য কি সেটিং রয়েছে আমরা দেখব না, আমরা অডিওতে চলে যাব। অডিওতে চলে যাওয়ার পর আমাদের এই যে মাইক অক্সিলারি অডিও রয়েছে, আমরা যে মাইক্রোফোনটি ওবিএস স্টুডিওতে ব্যবহার করব সেই মাইক্রোফোনটিকে এখান থেকে সিলেক্ট করে দেব। আমি এক্সটার্নাল মাইক্রোফোনটি ব্যবহার করছি, তাই আমি এক্সটার্নাল মাইক্রোফোনটি এখানে সিলেক্ট করে দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করব, দেন ওকেতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানের সেটিং আমাদের মোটামুটি কাজ শেষ। এখন আমাদের এই যে এই মাইকটি যে সিলেক্ট করে দিয়েছি তা এখানে শো করছে, আমরা কথা বললে এই বারটি উঠানামা করছে। এখানে আমরা 3 ডটে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে যে ফিল্টার অপশন রয়েছে তাতে আমি ক্লিক করব। ফিল্টার অপশন ক্লিক করার পর এখানে দেখুন আমি এই 3টি ফিল্টার যোগ করে রেখেছি। এই 3টি ফিল্টার সহই আমার এই কথাগুলো কিন্তু রেকর্ড হচ্ছে, যার ফলে আমার কথাতে কোনো নয়েজ নেই। তো আমি এই 3টি ফিল্টার আবারও আপনাদের যোগ করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি এই ফিল্টারগুলো যোগ করবেন। তো এখান থেকে তো ফিল্টারগুলো যোগ করার জন্য আপনি আবার এই 3 ডটে ক্লিক করবেন, ক্লিক করার পর ফিল্টারসে ক্লিক করবেন। এখানে গেইন আমি যোগ করে রেখেছি, আবারও আমি যুক্ত করে দেখেছি, প্লাস আইকনে ক্লিক করবেন, এখান থেকে গেইনে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। এখানে গেইন 2 নামে এসেছে, যেহেতু আমি পূর্বে একটি যুক্ত করে রেখেছি। তো এখানে গেইন থেকে আপনি এটাকে 4 ডেসিবেল করে দিবেন, -4 ডেসিবেল। ক্লোজে ক্লিক করবেন, তারপর আবার এই 3 ডটে ক্লিক করবেন, ফিল্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নয়েজ গেট আপনি দিয়ে দিবেন, সিলেক্ট করবেন, এখান থেকে নয়েজ গেট দিবেন, ওকেতে ক্লিক করবেন। এখানে নয়েজ গেটের উপরেরটা -50 ডেসিবেল রাখবেন, 50, এবং এটা উপরে ট্যাকানো রেখেছি, এটা 40 রাখবেন, 41। ক্লোজ করে দিবেন এবং আবারও ক্লিক করবেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর নয়েজ সাপ্রেশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটু খেয়াল করবেন, আমি যে কথা বলছি, কথা বলার পরেও কিন্তু এখানে এই বারটি উঠানামা করছে। নয়েজ সাপ্রেশনে দেওয়ার পর এখানে আপনি 2টি অপশন পাবেন, একটি হচ্ছে এই লো কোয়ালিটি। যদি লো কোয়ালিটিতে থাকে তো কথা বলার পরও কিন্তু দেখবেন কিছুটা নয়েজ আপনার ভিডিওতে চলে আসছে। আমি চুপ করে থাকি, আপনারা একটু দেখবেন। এই যে দেখুন আমাদের এই বারটি কিন্তু উঠানামা করছে আমি চুপ থাকলো। যদি আমি এখানে এইটি দিয়ে দেই, এই যে গুড কোয়ালিটিটি দিয়ে দেই, তাহলে দেখবেন আমি চুপ থাকলে আর এই বারটি উঠানামা করবে না। এর অর্থ হলো ব্যাকগ্রাউন্ড নয়েজ ক্যাচ করছে না। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। এই 3টি অডিও ফিল্টার যোগ করে নিলে আপনার ভিডিওতে আর কোনো ভয়েস বা নয়েজ আসবে না। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। ধন্যবাদ।